দুধ চিংড়ি তৈরি করতে লাগছে চিংড়ি মাছ, ঘি, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবুর রস, রসুন বাটা, হলুদ গুঁড়ো, আদা বাটা, লবণ, লাল মরিচ, সাথে রয়েছে নারকেলের দুধ। আমি আগে মাছটা এখানে দিয়ে দিচ্ছি। আমি সামান্য আদা দেব, জাস্ট একটু রসুন, একটু লাল মরিচ, একটু হলুদ, লবণ, লেবুর রস অল্প একটু, পেঁয়াজ কুচি, ঘি এখানে আছে পুরোটাই দিয়ে দিচ্ছি যতটা লাগে, কাঁচামরিচ একটু ভেঙে ভেঙে দেব, তারপর দেব নারকেলের দুধ। এটাতে সিদ্ধ হবে, আমরা কোনো পানি দেব না এতে। আমরা এখন এটা দিয়ে ক্লিং র্যাপ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিব। তারপর একটু ফুটো করে দেব। মাইক্রোওয়েভ মোডে 5 মিনিট। চলুন দেখি। হয়ে গেছে। তো চলুন আমরা একটু সার্ভ করি সুন্দর একটা বাটিতে। শুধুমাত্র Whirlpool মাইক্রোওয়েভ ওভেন আপনাকে সাহায্য করতে পারে এত সুন্দর রেসিপি তৈরি করবার জন্য। তৈরি হয়ে গেল দুধ চিংড়ি।